বন্ধুরা, এখানে একটি মেয়ে বেলুন ফোলাচ্ছিল। তারপরে দেখে যে একটি নদীতে কচ্ছপ যাচ্ছে। তো কচ্ছপটা নেওয়ার জন্য মেয়েটি নদীর দিকে যায়। তো তখনই নদীতে কচ্ছপটা তুলে আনে। তো কচ্ছপটা পাওয়ার পরে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর পরিষ্কার করার জন্য মেয়েটি অনেক গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর কাটাকাটি শুরু করে দেয়। তখন এই কচ্ছপের উপরে চামড়া তুলে নেয়। এখন কচ্ছপটি সিদ্ধ করার জন্য গরম পানিতে তার ময় মশলা দেওয়ার পরে ঢেকে দেওয়ার পরে এখানে আরেক বালতিতে গরম পানি দেওয়ার পরে শাকসবজি চুবাইয়ে তার ভিতর কচ্ছপটা দিয়ে দেয়। তারপর দিয়ে দিল সস, তারপর আর কি কি জানি দিতেছে, এগুলা বলতে পারবো না। এখন মাটি দিয়ে কচ্ছপটাকে প্রলেপ দেওয়া হবে। তো মাটিতে দেওয়ার জন্য ফয়েল পেপার দিয়ে মোড়ানো হচ্ছে। মোড়ানোর পরে আমরা দেখতে পাবো যে এখানে লাল মাটি দিয়ে কচ্ছপটাকে পেঁচানো হচ্ছে। তো পেঁচানো শেষ, এখন আমরা একটা অ্যাপল দেখতে পেলাম। সবাইকে গিভওয়ে দিব। এখন কয়লার ভিতরে কচ্ছপটি